হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অল ইন ওয়ান কম্পিটিটিভ চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে কম্পিউটার ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে গিয়ে কিবোর্ড। যারা কম্পিউটার কিনছেন বা যারা হচ্ছে গিয়ে প্র্যাকটিসের জন্য একটা ভালো মানের কিবোর্ড খুঁজছেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি করা। সেটা হচ্ছে কি আপনি কোন কিবোর্ডটা কিনবেন, নরমাল ইউজের জন্য কিনছেন নাকি হচ্ছে গেমিং এর জন্য কিনবেন, লার্নিং এর জন্য আপনি একটা কিবোর্ড চাচ্ছেন, সেটা কোন কিবোর্ডটা কিনবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। এবং যারা গেমার রয়েছেন, যারা কিনা হচ্ছে গিয়ে একটা ল্যাপটপের সাথে একটা কিবোর্ড ইউজ করতে চাচ্ছেন, সেটা কোন কিবোর্ড নিবেন বা সেটা আসলে কি ধরনের কিবোর্ড হবে, ক্যারিয়েবল কোন কিবোর্ড গুলো হবে, যে কিভাবে কোনটা ছোট মানের কিবোর্ড কোনটা ভালো হবে, সেগুলো নিয়ে আজকে কথা বলছি। প্রথমত কথা না বাড়িয়ে আসুন আমরা আগে পুরোগুলো দেখে নিই। যে আপনি একটা পিসি বিল্ড করছেন, যেমন দেখা যাচ্ছে এটা একটা গেমিং পিসি বিল্ড করছেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা একটা গেমিং কিবোর্ড নিতে পারেন। সেটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে, সেটা হতে পারে ফ্যানটেক, সেটা হতে পারে ভেলুটপ, সেটা হতে পারে হ্যাবিটেট, সেটা হতে পারে এফোর্টেকের, সেটা হতে পারে যে কোনো ব্র্যান্ডের হতে পারে। সেটা আপনারা ব্র্যান্ড চুজ করে, আপনার যে ব্র্যান্ড ভালো লাগে আপনি সেটা চুজ করে নিতে পারেন। এবং সেটা হচ্ছে গিয়ে যেমন যেগুলো হচ্ছে গেমিং যেগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, লাইটিং 8 জিবি সহ হতে হবে। অর্থাৎ আপনি চাইলে যেগুলো নর্মাল যেগুলো গেমিং আছে সেগুলো দেখা যায় 8 জিবি গুলো চেঞ্জ করা যায়, অর্থাৎ লাইটিং যেগুলো আছে সেগুলো চেঞ্জ করা যায় না। কিংবা হচ্ছে গিয়ে যেগুলা ভালো মানের রয়েছে সেগুলো দেখা যায় 8 জিবি চেঞ্জ করা যায়, অনেক ফাংশনালি চেঞ্জ করা যায়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা গেমিং মান নিতে পারেন, সেটা আপনার হতে পারে ফ্যানটেক, আমি যেটা বলে দিলাম আপনাদেরকে। এরপরে হচ্ছে গিয়ে আপনারা যারা কিনা চাচ্ছেন যে না আপনারা গেমিং ইউজ করবেন, তাদের জন্য বলেই দিলাম যে আপনারা গেমিং কিবোর্ড নিতে পারেন। অথবা আপনি চাইলে যে না আমার আপাতত হচ্ছে গিয়ে খুব নরমাল আমি একটা কিবোর্ড নিতে যাচ্ছি, তারা নরমাল কিবোর্ড আপনারা ইউজ করতে পারেন। সেটা নরমাল কিবোর্ড সেটা হতে পারে আপনার হচ্ছে গিয়ে হতে পারে পয়েন্টেক হতে পারে, এরপরে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে ফাস্ট কি হতে পারে, বিভিন্ন মানের নরমাল কিবোর্ড যেগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো মোটামুটি আপনারা একটু কম বাজেটের মধ্যে আপনারা এই কিবোর্ড গুলো কিনতে পারবেন। মোটামুটি খুব ভালো মানের এই কিবোর্ড গুলো, ফাস্ট কি বলেন, এই পয়েন্টেক বলেন, এইগুলো খুবই ভালো মানের আর কি কিবোর্ড। আমি আপনাদের নরমালের ভিতরে খুব ভালো মানের কিবোর্ড বলতে পারেন। এবং হচ্ছে গিয়ে নরমালের মধ্যে আরেকটু ভালো মানের কিবোর্ড আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই পয়েন্টেকের যে প্রোডাক্ট গুলো রয়েছে, এই পয়েন্টেকের কিবোর্ড গুলো আপনারা কিনতে পারেন, খুব চমৎকার এবং এবং সাইজেও একটু ছোট আছে, যেগুলো আপনি ক্যারি করতে পারবেন। মোটামুটি আপনারা ব্যাগে করে দেখা যায় যে আপনারা ক্যারি করতে পারবেন। এরকম মানের কিবোর্ড গুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। নরমাল যে কিবোর্ড গুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার কোনো ওয়ারেন্টি থাকবে না, কিংবা আপনি যখন চাচ্ছেন যে না আমি একটা বিশ্বস্ত কিবোর্ড চাচ্ছি, অর্থাৎ আপনি একটা কিবোর্ড নিলেন, সেটা দেখা যায় যে আপনার 2 মাস 3 মাস 5 মাস ইউজ করতে পারলেন না। যেমন দেখা যায় একটা কিবোর্ড ক্লিক করছেন, কিবোর্ডের একটা বাটন ক্লিক করছেন, সেক্ষেত্রে দেখা যায় 3টা 4টা বাটন উঠে যাচ্ছে। এগুলো হচ্ছে নরমাল কিবোর্ডের ক্ষেত্রে এগুলো হতে পারে। যেহেতু ওয়ারেন্টি নাই সেহেতু দেখা যায় যে আপনার এই কিবোর্ড, কিন্তু সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন যে একটু ভালো মানের আপনি কিবোর্ড চাচ্ছেন, মোটামুটি একটু ভালো মানের, তখন আপনারা দেখতে পারেন আপনার মাইক্রো প্যাকেট যে কিবোর্ড গুলো রয়েছে, মাইক্রো প্যাকেট কিবোর্ড, এটা আপনি দেখতে পারেন চুজ করে। এটা আপনার 1 বছরের গ্যারান্টি থাকবে, অর্থাৎ আপনার প্রোডাক্ট গ্যারান্টি থাকবে 1 বছর, নট ওয়ারেন্টি। আপনি যেমন দেখা যায় যে মাইক্রো প্যাকেট একটা কিবোর্ড নিয়ে গেছেন, দেখা যায় যে আপনার বাসায় গিয়ে প্রবলেম পাচ্ছেন, বা 1 মাস 2 মাস 3 মাস পরে প্রবলেম পাচ্ছেন, এটা 1 বছরের গ্যারান্টি থাকবে। যদিও আপনার 1 বছর পর্যন্ত আপনার কোনো প্রবলেম পারে কোম্পানি আপনাকে রিপ্লেস করে সাথে সাথে আরেকটা কিবোর্ড দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনি মাইক্রো প্যাকেট কিবোর্ডটা আপনি চুজ করতে পারেন। এরপরে আসেন আপনি র্যাপো নিতে পারেন, যেমন র্যাপোর যেমন এই মডেলটা রয়েছে 2400 মডেলের র্যাপোর এই কিবোর্ডটা রয়েছে, এটা 2 বছর ওয়ারেন্টি। এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি, এটা কোম্পানি 2 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। র্যাপোর এই কিবোর্ডটা আপনি চুজ করতে পারেন, খুব চমৎকার এবং অনেক ফ্লেক্সিবল। যারা কিনা কেবল শিখতেছেন যে এমএস ওয়ার্ড বা এক্সেল এর কাজ শিখতেছেন, তাদের জন্য আমার মনে হয় যে এই প্রোডাক্টগুলো অনেক বেস্ট হবে। এবং হচ্ছে গিয়ে এরপরে যেটা বলছি সেটা হচ্ছে গিয়ে যেমন লজিটেক আছে, লজিটেক যেমন হচ্ছে গিয়ে 3 ইয়ার্স ওয়ারেন্টি। এরপরে হচ্ছে গিয়ে আপনার লজিটেক 3 বছর ওয়ারেন্টি থাকবে। এবং লজিটেকের মডেলটা আমি আপনাদেরকে বলছি K120 মডেল রয়েছে। এরপরে ওয়্যারলেস রয়েছে। আপনারা যারা চাচ্ছেন যে না আমি একটু ফ্লেক্সিবল, আমি একটা ডিভাইস দিয়ে দুটো চালাবো, যেমন দেখা যায় একটা ল্যাপটপে দেখা যায় আপনার হচ্ছে গিয়ে পোর্ট থাকে, ইউএসবি পোর্ট থাকে একটা, সেক্ষেত্রে তখন কি করবেন, তখন কি আপনি একটা কিবোর্ড দিয়ে কি একটা কিবোর্ড চালাবেন না মাউস চালাবেন? সেক্ষেত্রে আপনার হাবু ইউজ করতে পারেন। যদি না আমি আপনার হচ্ছে গিয়ে ওয়্যার ইউজ করব, তখন আপনারা কি করবেন, তখন দেখা যাবে যে একটা হাব দিয়ে আপনাকে এটা ইউজ করতে হবে, একটা কিবোর্ড বা একটা মাউস আপনি ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন। তারা আপনারা লজিটেক চুজ করতে পারেন। লজিটেকও মোটামুটি একটি ফ্লেক্সিবল রয়েছে। লজিটেকের আপনার ওয়ারেন্টিও হচ্ছে গিয়ে 3 বছর ওয়ারেন্টি। এবং দেখেন যেগুলো অরিজিনাল প্রোডাক্ট লজিটেকের, সেটা অবশ্যই স্মার্টের স্টিকার বা এক্সেলের স্টিকার, এটা দেখে নিতে হবে আপনাকে, তাহলে আপনি অরিজিনাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এবং বর্তমান সময়ে সব থেকে পপুলার যে কিবোর্ডটা সেটার কথা আমি আপনাদেরকে বলি, এবং অনেক দিন আগ থেকেই যে কিবোর্ডটা অনেক পপুলার, সেটা হচ্ছে এফোর্টেকের
একটা কিবোর্ড, সেটা হচ্ছে গিয়ে A4 টেকের 85 হতে পারে, সেটা হচ্ছে 83 হতে পারে, 82 হতে পারে, বিভিন্ন মডেল, এক এক সময় এক এক মডেল তারা চেঞ্জ করে নিয়ে আসে। এর কারণটা হচ্ছে গিয়ে একটা মডেল যতদিন মার্কেটে থাকে, যদি একটা মডেল বেশি দিন থাকে মার্কেটে, সে মার্কেট দেখা যায় সেটা কপি চলে আসে অলরেডি। সেক্ষেত্রে দেখা যায় কোম্পানি অল্টারনেটিভ করে প্রোডাক্টগুলো নিয়ে আসে, যেমন 85 ছিল, 83, এরপর 82 চলে আসছে, এরপর বিভিন্ন মডেল। A4 টেকেরও আপনারা ওয়্যার কিনেন বা ওয়্যারলেস কিনেন, আমাদের কাছে সবগুলো ডিভাইস, সবগুলো কিবোর্ডই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হচ্ছে গিয়ে সব থেকে পপুলার যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে A4 টেক। A4 টেক কেনার আগে অবশ্যই আপনাকে দেখে নিতে হবে, যদি অরিজিনাল কেনেন তাহলে দেখে নিতে হবে যে গ্লোবালের একটা সুন্দর একটা স্টিকার রয়েছে, এটা আছে কিনা। আগে এটা স্টিকার ছিল, বাট এখন একবারে প্যাকেটের মধ্যে আপনার প্রিন্ট করে চলে আসছে, গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেডের একটা স্টিকার থাকবে এবং খুব চমৎকার। এবং যারা কিনা ইনিশিয়াল লেভেলে যারা শিখতে চাচ্ছেন, তারা এই কিবোর্ডটা অবশ্যই 100% চুজ করতে পারেন, কারণ এটা যতটা ফ্লেক্সিবল আপনি ইউজ করে, যারা ইউজ করে তারা একমাত্র বলতে পারবে যে না A4 টেকের কিবোর্ড খুব চমৎকার, A4 টেকের পারফরমেন্স ভালো। সেক্ষেত্রে দেখা যায় আপনারা A4 টেকের কিবোর্ডটা চুজ করতে পারেন। এটা আমার সাজেশন আর কি, যে যারা চাচ্ছেন যে এটা ল্যাপটপের সাথে একটা কিবোর্ড ইউজ করবেন, সেটা আসলে কি ল্যাপটপ নেওয়া, যে আপনার যেমন ল্যাপটপ হচ্ছে ক্যারিয়েবল, মানে মনে করেন যে আপনি এখান থেকে আপনি ইয়েতে যাচ্ছেন, আপনি কোথাও যাচ্ছেন, যে দেখা যায় যে ব্যাগে ভরে নিয়ে যেতে হবে আর কি, ক্যারি করতে হবে। সেক্ষেত্রে আপনার ছোট একটা এইচপির কিবোর্ড হতে পারে, সেটা A4 টেকের কিবোর্ড হতে পারে, সেখানে সেটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে, সেটা আমাদের কাছে সবই পাবেন। আমি জাস্ট শুধু আপনাদেরকে দেখালাম যে ছোট একটা কিবোর্ড, আমি তো এটা একটু আপনাদেরকে একটু খুলে দেখাই, যেটা আসলে ছোট কেন বলছিলাম, যে এটা কেন ক্যারিয়েবল, একটু দেখেন, আপনি এখানে দেখেন খুব সুন্দর চমৎকার, এবং এগুলো অনেক ফ্লেক্সিবল, আপনি হচ্ছে গিয়ে অনেক ফ্লেক্সিবল পাবেন এগুলো। এই যে দেখেন এখানে কিন্তু এইচপি লেখা আছে, এটা কিন্তু অরিজিনাল এইচপি না, এটা আমি আপনাদেরকে আগেও বলে দিলাম, আগেও বলছি আমার একটা ভিডিওতে, যে এগুলো হচ্ছে অরিজিনাল এইচপি না। অরিজিনাল এইচপি কিবোর্ড ছোট সাইজের কিবোর্ড পাওয়া যায় না ভাইয়া। যাই হোক, এটা হচ্ছে গিয়ে কপি এইচপি, তারপরে এটা কোয়ালিটি ভালো, মোটামুটি ফ্লেক্সিবল যদি বলেন, ক্যারিয়েবল যদি বলেন। এটা হচ্ছে ছোট কিবোর্ড গুলোর কোনো ওয়ারেন্টি থাকবে না। যদি ছোট কিবোর্ড A4 টেক নেন, সেক্ষেত্রে দেখা যায় 1 বছর ওয়ারেন্টি পাবেন, মাইক্রোপ্যাক নিলে 1 বছর ওয়ারেন্টি পাবেন, লজিটেক নিলে 1 বছর ওয়ারেন্টি পাবেন। সেটা আপনি ওয়্যার ইউজ করেন বা ওয়্যারলেস ইউজ করেন, যাই ইউজ করেন না কেন, সেটা যাই হোক আপনার 1 বছর ওয়ারেন্টি থাকবে। এরপরে এখন একটা নতুন সংযোজন চলে আসছে, সেটা হচ্ছে একটু যারা চাচ্ছেন যে একটু গেমার, ইনিশিয়াল লেভেলের গেমার, যারা ইনিশিয়াল মানে একটা মোটামুটি একটা লাইটিং একটা কিবোর্ড ইউজ করবেন, অর্থাৎ 8 GB একটা কিবোর্ড ইউজ করবেন, তারা জগসের এই কিবোর্ডটা ইউজ করতে পারেন। জগস খুব চমৎকার একটা কিবোর্ড নিয়ে আসছে, এরকম বাজেটের মধ্যে 1 বছর ওয়ারেন্টি সহকারে একটা কিবোর্ড। আমি আপনাদেরকে টোটাল ইয়াটা দেখা দিচ্ছি, যে এটা ওয়্যার্ড কিবোর্ড, এটা নট ওয়্যারলেস কিবোর্ড, এটা হচ্ছে ওয়্যার্ড কিবোর্ড। আপনার হচ্ছে কি আপনার ইউএসবি পোর্টে আপনার লাগিয়ে দিয়ে আপনি এটা ইউজ করতে পারেন, খুব চমৎকার একটা কিবোর্ড বলতে পারেন আপনি। এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে। জগস স্মার্ট টেকনোলজি বাংলাদেশে নিয়ে আসছে জগস, এটা বিজয় কিবোর্ড, প্রত্যেকটা কিবোর্ডই হচ্ছে যে বিজয় কিবোর্ড। সেক্ষেত্রে দেখা যায় জগসের এই পুরো এই কিবোর্ডটা আপনারা ইউজ করতে পারেন। জগসের এছাড়াও আরো অনেক মডেল রয়েছে যেগুলা তারা নিয়ে আসছে, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আসলে সবগুলো প্রত্যেকটা কিবোর্ড নিয়ে আসলে যদি আমরা কথা বলতে যাই, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যায় আমরা শুধুমাত্র আপনার কিছু সংখ্যক কিবোর্ড নিয়ে আমরা শুধুমাত্র এই ভিডিওটি করা। এরপরে আপনি যদি আরো ভিডিও, আপনাদের যদি আরো কিবোর্ড যদি আপনাদের আরো প্রয়োজন হয়, যে না ভাই আমার এই মডেলটার প্রয়োজন, এই ব্র্যান্ডটার প্রয়োজন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দ মতো আপনাদের কিবোর্ড আমি আপনাদেরকে প্রোভাইড করার জন্য। দেখেন, আমি আপনাদেরকে গেমিং কিছু বলছিলাম, যে গেমিং এর কিছু রয়েছে যেগুলো কিনা দেখেন, এই যে দেখেন খুব চমৎকার, এটা হচ্ছে ফ্যানটেকের প্রোডাক্ট, এগুলো 1 বছর ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে গিয়ে যেমন গেমিং, এটা হচ্ছে ফ্যানটেকের 108 মডেলের একটা কিবোর্ড, খুব চমৎকার একটা মেকানিক্যাল কিবোর্ড। এরকম মেকানিক্যাল কিবোর্ড যারা চাচ্ছেন, যে গেমার যারা, তারা কিনা হচ্ছে গিয়ে একটা গেমিং একটা কিবোর্ড চান, যারা মেকানিক্যাল হতে পারে, সেটা নন মেকানিক্যাল হতে পারে, সেমি মেকানিক্যাল হতে পারে, যে কোনো কিবোর্ডের জন্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত কিবোর্ডটা দেওয়ার চেষ্টা করব, যে আপনারা যে কিবোর্ডটা চাচ্ছেন সেটাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে টোটাল কিবোর্ড সম্পর্কে আসলে অনেক কিছু বলার আছে, আসলে এত কিছু ভিডিওর মধ্যে আসলে বলা সম্ভব নয়। যদি আপনাদের কোনো পরামর্শ কিংবা কিবোর্ড সম্পর্কে কোনো পরামর্শ কিংবা কিবোর্ডের যে ভাই আমি কোন কিবোর্ডটা আমি ইউজ করতে পারি, সে বিষয়ে যদি কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাকে ফোন দিতে পারবেন, অথবা আমাদের শপে এসে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিবোর্ডগুলো নিতে পারেন। আমি আমার শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে অল ইন ওয়ান কম্পিউটার, রাজারামমোহন মার্কেট, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেটের 2য় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছিয়ে দিব।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।